আসসালামু আলাইকুম। এটি একটি 3 লেয়ার ওয়াটার ফাউন্টেন। এই 3 লেয়ার ওয়াটার ফাউন্টেন অসমোসিয়ার একটি প্রোডাক্ট। এটি 19টি স্প্রে আছে এখানে। টোটালে নজেলের হোল যেটা বলে এটা আছে 19টি। এটি 5 থেকে 7 ফিট 8 ফিট পর্যন্ত উপরে পানি স্প্রে করা যায় এবং এটা আছে এটার সাথে থাকে LED লাইট, ওয়াটার পাম্প। এটি যে কোনো ইন্ডাস্ট্রি, রিসোর্ট এবং বিভিন্ন সেক্টরে এটি ব্যবহার করা যায়। এটি অ্যাডজাস্ট করা যায়, এটা বিভিন্ন দিকে অ্যাডজাস্ট করা যায় এবং এখানে দেখা যায় যে স্ক্রুর মাধ্যমে পানিটি ঠিকভাবে সবগুলো মেজারমেন্ট ঠিক করার জন্য এখানে একটি ব্যবস্থা আছে। তো এটি অসমোসিয়ার একটি প্রোডাক্ট। এটি 3 লেয়ার অ্যাডজাস্টেবল ওয়াটার ফাউন্টেন। এটি অসমোসিয়া সারা বাংলাদেশে বাজারজাত করতেছে। তাই ওয়াটার ফাউন্টেনের কোনো এই জাতীয় প্রশ্ন থাকলে অসমোসিয়ার সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানা যাবে। www.osmosia.com। আল্লাহ হাফেজ।